যখনই ঘরে কেউ থাকবে না বাবু টুকুস টুকুস করে তাহলে খাবে কি করে পাস্তা আঙুল দিয়ে? এই গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই ক্রেডিং মম চ্যানেলে আবার একটা ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক আছি, কিন্তু বিচ্ছিরি টাইপের আজকে ওয়েদার দিয়ে আজকে সকালটা শুরু হয়েছে। দাঁড়াও জানলাটা খুলে নি। কি বৃষ্টি, ঘুম থেকে উঠেই দেখিস মানে একদম পড়েই যাচ্ছে অনর্গল পড়ে যাচ্ছে নন স্টপ, মানে কোনো রকম বন্ধ হওয়ার মতো পরিস্থিতি নেই। কারণ এর আগে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিটা কিছুক্ষণের জন্য বন্ধ হচ্ছে, কিছুক্ষণের জন্য রোদ উঠছে, এরকমভাবে চলছিল। কিন্তু আজকে একদম অনর্গল পড়ে যাচ্ছে। সকালবেলা এই অবস্থায় ডিএন সাহেব বেরিয়ে গেছে ডিউটিতে, আর আমি লেগে পড়েছি যুদ্ধে রান্নাঘরে। এটাই আমার কাজ এখন সকালবেলা উঠে। আর কি এই চলছে পরিস্থিতি। তো সকালটা শুরু হয়ে গেছে, এখনও ঘরদোর কিছু ক্লিন হয়নি, মোটামুটি এরকমভাবে পড়ে আছে। এগুলো আগের কাজটা সেরে নিই, রান্না বান্না করে ছেলেকে স্কুল পৌঁছে তারপরে বাকি কাজ হবে। তো সঙ্গেই থাকো সারাদিন, দেখতে থাকো ব্লগটা। হ্যাঁ, আজকে হচ্ছে কি বার? বুধবার। আজকে বুধবার, এখন প্রায় সকাল 6টা। তো কন্টিনিউ করছি, সঙ্গেই থেকো। টিপি টিপি বরসা পানি। বাইরে এত প্যাচপ্যাচানি ওয়েদার, সকালবেলা ঘুম থেকে উঠে থেকে দেখছি ঝরে যাচ্ছে, অঝোর নয়নে ঝরে যাচ্ছে। আজ সারাদিনই মনে হয় এরকম চলবে, থামবে বলে মনে হয় না। রান্না মোটামুটি একটা আইটেম হয়েছে, বাকি ওকে দিয়ে এসে করবো। কেননা বাকি যেটা করবো সেটার মধ্যে ওর ইন্টারেস্ট নেই খাওয়ার, ওটা আমরাই খাবো। সেই জন্য কোনো রকম ওর মতো করে তাড়াতাড়ি করে দিলাম। বৃষ্টির জলে গাছগুলো দেখো ভিজে চুপচুপে, আর গাছের পাতার কালার দেখো ডিপ সবুজ। ছেলেকে দিয়ে পৌঁছে দিয়ে চলে এসেছি, এখন একটু বৃষ্টিটা ধরেছে, তো সেই কারণে আগে জামা কাপড়গুলো একটু বাইরে দিয়ে আসি, তাহলে রোদে একটু, রোদ তো নেই, হাওয়া আছে, হাওয়াতে ডুডো কি করছে দেখবে। ডোডো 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 ডোডো, কি খাচ্ছিস? এসব কি লাগিয়েছিস মুখে? যখনই ঘরে কেউ থাকবে না বাবু টুকুস টুকুস করে বেরিয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করবে, আর না হলে টুই করে সোফার নিচে ঢুকে যাবে। এই হচ্ছে ওনার অবস্থা। তো চলো এখন হবে ফটাফট কাজ কর্ম সারা। এই যে কালকে বৃষ্টিতে ভিজে ভিজেই বাজার করে নিয়ে এসছে, কারণ সোমবার দিনটা বাজার করা হয়নি, তো যেহেতু কালকেও ছুটি ছিল সেই জন্য কালকেই বাজার হয়েছে। বাইরে এত বৃষ্টি মুষলধারে, যদিও এখন একটু কমেছে, কিন্তু ঘরের কাজগুলোতে তো জল দিতে হচ্ছে, কারণ সেখানে তো বৃষ্টির জল আসছে। এই গাছে জল দেওয়ার কাজগুলো সাধারণত ঘর মোছার আগেই কমপ্লিট করি, কারণ জলটা পড়ে গেলে বাই চান্স অসুবিধা হবে না। আজ অনেক বড় একটা কাজের দায়িত্ব নিয়েছি, দেখেছো অবস্থা কিরকম। আর এগুলো তো সব সময় পরিষ্কার করাটা সম্ভব হয় না, দেখো কিরকম হয়ে গেছে। তো খুব চটজলদি কম সময়ে কিভাবে ওয়াশিং মেশিন ক্লিন করা যায় সেটা আজকে আমি তোমাদের দেখাবো। আর ওটা পরিষ্কার করবার জন্য আমার দরকার হবে সেই আমার ম্যাজিক। প্রথমত আমি এই ময়লাগুলোকে ক্লিন করার জন্য আমি এখানে জাস্ট অল্প অল্প করে স্প্রে করে নিচ্ছি করেছি। এবার হচ্ছে পরিষ্কারের পালা। দেখো জাস্ট একটা ডলাতে দেখো এটা কতটা ইউজফুল, শুধু দেখবে এক। এই যে আরেকটা ইম্পর্টেন্ট পার্ট, এটাকেও পরিষ্কার করা খুব জরুরি। এটা পরিষ্কার করবার জন্য এখন দরকার আমার একটু ব্রাশ, আর কিছু না। দেখো এর ভেতরটায় কত ময়লা জমেছে। এটা খুব একটা ঝামেলা নেই, এরকম কলের নিচে ধরে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করলেই পরিষ্কার হয়ে যায়। এর জন্য আমার কি পুরনো ব্রাশ ব্রাশদানিতে রাখাই থাকে, যখন তখন আমার দরকার পড়ে।
দেখো কেমন ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। ট্যাপটা ক্লিন করার জন্য আমি এখানে জাস্ট 2 ঢাকনার মতো ভিনিগার নিয়ে নেব। খুব বেশি নেই এখানে, আমার যে ভিনিগারটা আছে ভেতরে 2 ঢাকনাই হবে, তো পুরোটাই আমি এখানে দিয়ে দেবো। এরপরে টাব অপশানটা দিয়ে চালু করে দিলেই ব্যাস হয়ে গেল। ওকে ছেড়ে দিলে ও নিজের মতোই ক্লিন হয়ে থেকে যাবে। বাইরেটা আমি কলিন দিয়ে পরিষ্কার করি, সাধারণত সবসময় করে থাকি। বাইরেটা বেশিরভাগ টাইমই বাইরেটা পরিষ্কার হয়, ভিতরটা কিন্তু মাঝে মধ্যে মানে সময় সুযোগ বুঝে মাঝে মধ্যে পরিষ্কার হয়। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট হয়ে গেছে, এখন যাচ্ছি আবার নিচের কাজে। আজকে আবার ছেলেকে নিয়ে পড়তে দিতেও যেতে হবে, কিন্তু বৃষ্টিটা এখন কমেছে। আমি মাঝে মাঝে থেকে থেকেই তোমাদেরকে আপডেট দিচ্ছি। বৃষ্টিটা এখন কমেছে, এখন কিন্তু খুব সুন্দর একটু ঝলমলের রোদ বেরিয়েছে। জানি না কতক্ষণ থাকবে সেটা নিয়ে আমি বলতে পারছি না, তবে এখন আছে এটুকু বলতে পারছি। এখন আমি চলে যাবো নিচে কাজে, এখন প্রায় 3:30। তোমাদের সাথে গল্প করবো, ওখান থেকে এলে আস্তে আস্তে সন্ধে। এই বিকেলবেলা নিচে কাজে যাওয়ার আগে মনটা খুঁতখুত খুঁতখুত করে, খুঁতখুত খুঁতখুত, তখন মনে হয় কী খাই কী খাই, এরকম একটু মনে হয়। দেখি স্টকে কী আছে, বাদাম আছে অল্প একটু, পেয়ারাও রয়েছে কতগুলো। ভালো লাগছে না, পেয়ারা খেতে ইচ্ছা করছে না, কদিন ধরে এক টাকারে খাচ্ছি। কয়েকটা বাদাম নেবো বাটিতে করে, নিয়ে নিচে চলে যাবো, কারণ ওই বাদামগুলো টাইম পাস আমার। বাদাম খাবো আর কাজ করবো, বাদাম খাবো আর কাজ করবো। আমার মতো দুপুরবেলা এরকম, মানে এখন দুপুর ঠিক 3:30 দুপুরও বলতে পারো। তো এই সময়টা কার ইচ্ছে করে একটু কিছু খেতে, আবার একটু বাদাম একটু চানাচুর যাই হোক কিছু একটু মুখে দিই, খুটখুট করে চিবোতে খুব ভালো লাগে। আমিও ডোডোর মতো খুটখুট করে চিবাই। আমাদের ডোডোবাবু এখন রিল্যাক্সে ঘুমাচ্ছে। তো ওনাকে কালকে যে গাজর এনে দেওয়া হয়েছে, গাজরটা দিব্যি দেখলাম বেশ মজা করে খেলো। এই সময় অফ সিজনে গাজর তো, কিন্তু খারাপ না, গাজরটা মিষ্টি, আমিও খেয়েছিলাম আজকে সকালবেলা, তো খারাপ না। নিচে যাই, পরে এসে আবার কথা হবে। বেরোবার জন্য রেডি, থলেপত্র নিয়ে। তার আগে জানলাগুলো একটু বন্ধ করে দিয়ে যেতে হবে, যখন তখন বৃষ্টি। কখন যে নেমে যায় কোনো তো ঠিক ঠিকানা নেই। দিয়ে আসি। ছেলেকে নিয়ে এসে ভাতটা বসিয়ে দিলাম, কারণ মাঝে দিয়ে তো চলে এসেছিলাম, বিয়ের সাও চলে এসেছিলো, চা ঠা করে দিলাম, দিয়ে তারপর আবার আনতে গেলাম, এই নিয়ে এলাম, নিয়ে এসে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হতে থাক, তারপর আমি যাবো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করি, ফ্রেশ ট্রেশ হই, তারপরে আবার এসে তোমাদের সাথে কথা বলছি। আর ডোরবাবু কিন্তু একা একা দিব্যি থেকে যায়, কোনো সমস্যা হয় না তার। বিকেলবেলা যা হোক বৃষ্টিটা ছিল না, তাই জন্য ছেলেকে নিয়ে কমফোর্টেবলভাবে যেতে পেরেছি, না হলে যেতে হতো ছাতা মাথায় দিয়ে। তো মোটামুটি ঠিকঠাক এখন পর্যন্ত ওয়েদারটা আছে, মানে এই ধরো বিকেল 4টে 4:30 দিক থেকে একটুখানি আকাশটা পরিষ্কার পরিষ্কার হয়েছে। তাহলে ফ্রেশ ট্রেশ হই, তারপরে এসে বাকি কথা। দুটো ঢ্যাঁড়স আর আলু দিয়ে দিলাম সিদ্ধ। ঢেঁড়স আর এটা খুব ফেভারিট একটা খাবার আমার, ভালো লাগে, ফ্রাইটা ভালো লাগে, ঢ্যাঁড়স সিদ্ধটা ঠিক গলায় কেমন আটকে আটকে যায়, নচেত মোটামুটি ঠিকঠাকই আছে। আজকে রাতের মতো সমস্ত কাজকর্ম শেষ,
আর ব্লগটাও এন্ড করা হয়নি অনেকক্ষণ ধরে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট কালকে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ আমার সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো। পাশে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও। তাহলে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।